আরে টমি রকি দেখ তোকে থেকে খাবার নিয়ে এসেছি, খাবারটা খা। আমি আইতাছি। আরে টমি তোর এই যে ডাস্টবিনে এই জঙ্গলটা ফালে দিয়ে যা, তোর খাওয়া লাগবে না। ঠিক আছে বস, আমি এখন নিকাত আছি। আরে বস বস আমি এসে গেছি। আরে রকি খাও খাও। আরে বস দেখি রকি রে খিলিয়ে দিতেছে আর আমার খিলিয়ে দে না। আরে বস বস তুমি আমারটা রকিকে কেন খিলাইলাও? আরে টমি যা যা তুই আগে রকি রে খিলে নে, বাঁচলে গেলা তারপরে তুই খাবি, কাজ কর কাজা। এই তো বলটা পরে একবারে খেলি টিগুস টিগুস টিগুস। আরে রকি রে বল কিনে দিছে, আমার বল কিনে দে নাই। আরে রে ফুলের রিটে না পরে গেল, টপ করে আমি পলাই এখান থেকে খাসার ভিতরে যাই। আরে রকি না ফুল ফালাই দিয়ে যাই, ফুলটা তুলে দিয়ে আসি। নেক্সট পার্ট তুমি কমেন্ট করু।